स्त्री राखू किमालखी सचित्रानी आज स्वामी सके আমি হলাম রাক্ষসী রাখু।
যখন ওই সমুদ্রের অগাধ জলে নামি তখন ওই সমুদ্রের জল হয় আমার কিন্তু আজ আমি স্বামী হারাবো না তিনি দুষ্ট রাবণের পাপ যুদ্ধে লঙ্কার সমস্ত যোদ্ধা শেষ হয়ে গেছে পৃথিবীতে যার বোনের তুলনা নেই মহাযোদ্ধা কুম্ভকর্ণ আমার স্বামী তাকে আজ ওই পাপ যুদ্ধে জীবন হারাতে হয়েছে কিন্তু আমি এখন কি করি আমি যে গর্ভবতী না না আমি আর এভাবে ভেঙে পড়বো না আমার গর্ভে রয়েছে রাক্ষস বংশের একমাত্র সন্তান এই সন্তানকে রক্ষা করতে আমি বরং চলে যাব ওই কামরূপ কামাখ্যাতে সেখানে গিয়ে এক মহাবলী সন্তানের জন্ম দিলেন লাঠু আর সেই সন্তানের নাম রাখলেন ভীম থাকতে থাকতে কিছুদিন পরে ভীম বড় হলে প্রতিদিন তার মাকে তিনি জিজ্ঞাসা করেন মা গো কি আমার পিতা তিনি কোথায় থাকে কিন্তু রাক্ষসী পুত্র স্নেহে স্বামী মৃত্যুকে গোপন রেখে পুত্রকে অন্য গল্প ভরিয়ে দেন কিন্তু ভীম আজ বড় হয়েছে তিনি জানতে চান কে তার পিতা কি তার জন্ম পরিচয় তাই তিনি ছুটে চলেছেন তার মায়ের কাছে আপনাদের মহান মন্ত্রী
না যতদিন যতবার আমার মা তাকে জিজ্ঞাসা করেছে পিতার কথা কিন্তু মা তো আমায় বলেননি তাই তো আজ তো আমি বড় হয়েছি আজ আমি জানতে হবে কি আমার পিতা কি আমার জন্ম পরিচয় কিন্তু কোথায় কোথায় আমার মা কোথায় মা দীর্ঘজীবী হোক পুত্র দীর্ঘজীবী হোক বলো বাবা এই অসময়ে দেখে তোমার মায়ের কাছে কি যাও পুত্র মা মা গো আজ আমি তোমাকে সেই একই কথার উত্তর চাই মা একবার দয়া করে বলে দাও জননী দেব দৈত্য যক্ষ রক্ষ কিংবা গন্ধর্ব কিন্নর কোন বংশে আমার জন্ম কে হয়ে আমার পিতা মা মা গো তাহলে কি আমার জন্ম রহস্য ঢাকা না না ও কথা বলিস রে বাবা তোর জন্ম রহস্য ঢাকা নয় পুত্র তোর জন্ম দুঃখ কষ্ট বেদনায় ভরা তবে স্মরণে পুত্র তোর জন্ম পরিচয় তোর পিতৃ পরিচয় রাক্ষস বংশে হয়েছে তোর জন্ম রাক্ষস বংশের শ্রেষ্ঠ রাজা মহারাজ রাবণের ভাই কুম্ভকর্ণ তোর পিতা ওই পুত্র ওই সৈন্য লঙ্কায় খুবই সুখে দিন যাপন করতেছিলাম কিন্তু জানি না জানিনা বিধাতার কি বিড়ম্বনা নাকি ভাগ্যের পরিহাস তোর জ্যেষ্ঠতা তো মহারাজ দশানন একদিন হরণ করে এনেছিলেন এক নারী আর সেই নারী ছিল অযোধ্যার মহারাজ দশরথের পুত্র শ্রী রামচন্দ্রের স্ত্রী সীতা ওরে পুত্র ওই সীতা হরণের অপরাধে ওই সীতা হরণের অপরাধে শ্রী রামচন্দ্র রাক্ষস বংশের হাজার হাজার মন্ত্রী সেনাপতি লক্ষ লক্ষ রাক্ষস বংশের বংশধর কাউকে জীবিত রাখেনি পুত্র সমস্ত রাক্ষস বংশ ধ্বংস করে দিয়েছে ওই রামচন্দ্র নাকি ছিল তখন স্বয়ং নররূপী নারায়ণ তাই তোকে বলি বাবা তুই দেবতাদের কুচক্র ছেড়ে দিয়ে তুই ওই পুরনো দিনের কথা ভুলে যা পুত্র ওই পুরনো দিনের কথা ভুলে শোনো বৎস
উপকারতে আমি তোমায় করে দেব মোর। কিন্তু জানে রাখো এই স্বর্গবর্তন সকল তিনপুরের মালিক দেবাদিদেব গোহানের, তিনি যদি ইচ্ছা করেন Hey! Oh!
কইনে কে তারিবে ভবে মায়ার বাঁধন গরবিনে কে সর্বরাজ্যের ইন্দ্রপ্রস্থে অসাধারণ কার
Thank you.
তোমার মাসির সুরে সুরে কি হলো গো আমার হিলে কানের দূরে এই তোমার মাসির সুরে সুরে Thank you.
নাট্যগীত নিয়ে মেতে রইল আর ওদিকে ওদিকে শুনেছ ওই কামরু কবে খাদেছে রাজা সুরক্ষিত সেকিয়া তার রাজ্যে দিনে রবীন্দ্র সবাইকে দাঁড়িয়ে দিচ্ছে শিব পূজা করার জন্য জয় শিব শঙ্কর ভোলা মহেশ্বর জয় শিব শঙ্কর ভোলা মহেশ্বর তুমি আমার প্রভু তুমি আমার প্রভু Thank you.
Oh,
আমার ভীম রাক্ষস, এ আমার পাথর পূজা নয়, এ আমার শিব ভগবানের পূজা, শিব ভগবান। Oh,
শরীর তুমি শান্ত হও, যাও বৎসো আনন্দ মনে নিজালোর কর, যুগ যুগ ধরে কামরূপে তুমি আমার পূজা করো। তোমার পূজা আর কেউ কোনোদিনও বন্ধ করতে পারবে না। ও ভগবান, ও ঠাকুর, তোমার মন প্রাণ ভরে একটা প্রণাম করি ভগবান।